traveling Araku Valley in Vishakhapatnam. আরাকু ভ্যালি হলো বিশাখাপত্তনমের অন্যতম আকর্ষণ, যেটা অনেকের মতে শ্রেষ্ঠ আকর্ষণ। রোদ, ছায়া আর বৃষ্টি মেখে আমাদের এই ছোট্ট কিন্তু মনোরম ট্যুর। ভাইজাগ তথা বিশাখাপত্তনম থেকে বাসে 4 ঘন্টা যাওয়া ও 4 ঘন্টা আসা, মাঝে পদমপুরম বোটানিক্যাল গার্ডেন, আদিবাসী মিউজিয়াম, কফি গার্ডেন, বোরা কেভ ইত্যাদি বিশেষ দ্রষ্টব্য জায়গাগুলো দেখে ফেরা, এই নিয়ে সব মিলে আরাকু ভ্রমণ অবশ্যই রোমাঞ্চে ভরা। অনেকে বলেন আরাকু ভ্রমণে ট্রেনই ভালো। পাহাড়ের গুহা ভেদ করে এঁকে বেঁকে তার এগিয়ে চলায় এক উল্লাস ভরা অ্যাডভেঞ্চারের স্বাদ আছে। বাস্তবে বাসে করে গেলেও কিছু কম প্রাপ্তি হয় না। যখন একটা পাহাড় থেকে অন্যটায় এইভাবে চলতে চলতে ক্রমে উপরের দিকে ওঠে বাস, দূরের মেঘগুলো তখন যেন কাছে এসে পড়ে। উচ্চতার কারণে বাতাসের চাপের কমে আসা অনুভব করতে করতে এ পাহাড় থেকে সে পাহাড়, মেঘেদের আনাগোনায়, রোদ ও ছায়ার খেলা দেখতে দেখতে হঠাৎ যদি বৃষ্টি এসে ভিজিয়ে দেয় পাহাড়ের কোলে আঁকাবাঁকা পথ, ভালো লাগা এক অন্য রূপ নেবেই। বাসে না ট্রেনে এটা কোনো আলোচ্যই নয়। কেউ কাউকে ছেদ করে না, দুটোই আনন্দে মোড়া, স্বতন্ত্রতায় উজ্জ্বল। এবার বলে নেওয়া ভালো, আরাকু ভ্রমণের যে গন্তব্যগুলো বা দ্রষ্টব্যগুলোর কথা আলোচনায় আসে, সেই বোরা কেভ, আদিবাসী মিউজিয়াম, বোটানিক্যাল গার্ডেন, কফি গার্ডেন সবকে ছাপিয়ে ওপরের সারিতে উঠে আসে কিন্তু ওই দীর্ঘ সময় ধরে পাহাড়ের কোল বেয়ে আঁকা বাঁকা পথে মেঘ, ছায়া আর বৃষ্টি ছুঁয়ে ঘুরে বেড়ানোর আনন্দটাই। 4 ঘন্টার যাওয়া আর 4 ঘন্টার আসা, এই ভেবে কেউ যদি পথে ঘুমিয়ে নেওয়ার তালে থাকেন, বলাই যায় তার কাছে হোটেলের ঘরে থাকাটাই ভালো ছিল বলে মনে হবে ফিরে এসে।
আরাকু ভ্যালির আর কোনো কু আছে কি না জানা নেই, তবে ঘরে ফেরার পর এর পুনঃ আহ্বানের কু মনে বাজতেও পারে বহুদিন। দুটোই মাত্র রাস্তা আছে, সেই কুকে পাত্তা না দেওয়া কিংবা পুনরায় একদিন বেরিয়ে পড়া আরাকুর পথে। দ্বিতীয়টাই সহজ ও বলা যায় হয়তোবা সঠিকও। যাই হোক, আমাদের তো ভালো লেগেছে। আপনি যদি যান, ফিরে এসে কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই শেয়ার করুন, ভালো লাগবে। যে কোনো বিষয়ে আপনাদের মতামতটাও আমাদের কাছে সর্বাধিক গুরুত্বের, কাজেই কমেন্ট করুন। পুট ইউর ভ্যালুয়েবল কমেন্টস প্লিজ। Friends, we are happy to share with you. See you again on our next video. Thanks.